একটা অসাধারণ একটা জায়গায় আসছি। নর্মালি এখানে বাংলাদেশ থেকে যারা ঘুরতে আসে এখানে আসে না। এটাকে কাশ্মীরের নায়াগ্রা ফলস বলে। আমরা অনেকেই আসলে আমেরিকার যে নায়াগ্রা ফলস আছে সেখানে আমরা যাই নাই, কিন্তু কাশ্মীরে কেউ যদি আসে অবশ্যই কাশ্মীরের এই নায়াগ্রা ফলস দেখতে আসবেন। এটা কোনো মতেই মিস করবেন না। এটা অসাধারণ একটা ওয়াটার ফলস, এটা সবাই দেখতে আসবেন। আমাদের একটা অনুরোধ থাকবে, এই নায়াগ্রা ফলস যেটা কাশ্মীরের নায়াগ্রা ফলস নামে পরিচিত। থ্যাংক ইউ, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি আহারবাল ওয়াটারফলস। আহারবাল ওয়াটারফলসের যাত্রা পথটা কিন্তু অনেক সুন্দর, আর যাত্রাপথে পড়বে স্যাফরন শপ। এই স্যাফরন শপ আপনাদেরকে দেখিয়ে তারপর আমরা আহারবাল ওয়াটারফলসে যাব। আহারবাল ওয়াটারফলসের সৌন্দর্য অপরিসীম। এটা হচ্ছে রিয়েল সাফরন হাব। এটাতে ড্রাই ফ্রুট পাওয়া যায়। চলুন আপনাদের ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। কাশ্মীর কাওয়া, দেখুন রংটা কিরকম, দেখাও। ভিউয়ার্স, আজকে আমরা আসলাম আহারবাল ওয়াটারফল দেখতে। চলুন আপনাদেরকে, আমার সৌভাগ্য হলো যে আহারবাল ওয়াটারফলটা দেখাই। ওয়ে টু ওয়াটারফল, এই রাস্তা দিয়ে যেতে হবে। টিকিট কাউন্টার, যাওয়ার আগে এখান থেকে টিকিট কেটে নিতে হবে। ওয়েলকাম টু আহারবাল। সামনেই আহারবাল ফলস। এই ফলসের শব্দ পাওয়া যাচ্ছে। কি অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াও ভিউয়ার্স, দূর থেকেই দেখাচ্ছি ভিউটা। ওই যে দেখা যাচ্ছে ঝর্ণা। কি অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছেন। চলুন কাছে গিয়ে দেখি ঝর্ণাটা। This is the way of waterfall Aharbal. পৃথিবীর সকল সৌন্দর্য মনে হয় এই কাশ্মীরে চলে এসেছে।
আমরা ধীরে ধীরে সামনের দিকে চলে যাচ্ছি আহারবাল ওয়াটারফলসের। যতই সামনে যাচ্ছি ততই ওয়াটারফলসের শব্দে মুখরিত করছে চারিদিক। করতে পারবো। ইন্ডিয়ান গভর্নমেন্ট এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে ঝর্ণাটাকে দেখার জন্য। মনে হয় পানিতে একটা ঝাঁপ দেই। देखिए सौंदर्य काके बोले, क्यों कहते हैं कश्मीर को अर्थ की जन्नत। রোজা এই ন্যাচারাল ভিডিও তো হচ্ছেই। এখন ন্যাচারাল স্প্রিং ওয়াটার খাচ্ছি। আহা, একদম লিটল ক্লিন ওয়াটার। মানে কি যে স্বাদ এই পানির, না খেলে বুঝতে পারবেন না। ভাই বাংলাদেশের উদ্দেশ্যে কিছু বলেন। আমরা একটা অসাধারণ একটা জায়গায় আসছি। নর্মালি এখানে বাংলাদেশ থেকে যারা ঘুরতে আসে এখানে আসে না। এটাকে কাশ্মীরের নায়াগ্রা ফলস বলে। আমরা অনেকেই আসলে আমেরিকার যে নায়াগ্রা ফলস আছে সেখানে আমরা যাই নাই, কিন্তু কাশ্মীরে কেউ যদি আসে অবশ্যই কাশ্মীরের এই নায়াগ্রা ফলস দেখতে আসবেন। এটা কোনো মতেই মিস করবেন না। এটা অসাধারণ একটা ওয়াটারফলস, সবাই দেখতে আসবেন। আমাদের একটা অনুরোধ থাকবে, এই নায়াগ্রা ফলস যেটা কাশ্মীরের নায়াগ্রা ফলস নামে পরিচিত। থ্যাংক ইউ, ধন্যবাদ আপনাকে। তাহলে আমরা আসলাম কাশ্মীরের সেই বিখ্যাত আহারবাল ওয়াটারফলে। এতক্ষণ সামনের সাইডটা দেখিয়েছি, এখন একটু পিছনের সাইডটা দেখি।